আসসালামু আলাইকুম। আরএসি ইঞ্জিনিয়ার্স ফ্যামিলিতে আপনাদের স্বাগত। আজকের ভিডিও টপিকটা হচ্ছে একটা চিলার যখন আমরা ইনস্টল করব এবং কি চিলারের ডিজাইন করব, ইনস্টলেশনের ডিজাইন করব, সেই সময় আমরা চিলারে কি টাইপের ভাল্ব ইউজ করব এবং কোন ভাল্বটা কোথায় ইউজ করব। এই ভিডিওটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনারা পুরো জিনিসটা না টেনে পুরোটাই দেখে নিন এবং কি এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন দ্রুত সাবস্ক্রাইব করে নিন এবং বেল বাটনটিতে ক্লিক করে নিন। তো চলুন তাহলে শুরু করা যাক। প্রথমত ধরেন এটা আমাদের একটা ওয়াটার কুল চিলার। যদি এয়ার কুল চিলার হতো তাহলে আমাদের কন্ডেন্সার সাইডটা থাকতো না, শুধুমাত্র চিল ওয়াটার সাইডটা থাকতো, তার মানে ইভাপোরেটিভ সাইডটা থাকতো। তো আমরা ওয়াটার কুল চিলার দিয়ে করব। যখন আমরা এয়ার কুল চিলারের দিক দিয়ে করবো ওই সময় দেখো এই দিকের সাইডটা আমাদের পুরো সাইডটাতে কোনো কাজ হবে না, সরাসরি ওখানে তো কন্ডেন্সারই থাকবে। তো তাহলে আমরা ইভাপোরেটিভ সাইডটা থেকে শুরু করে নিই। তো ধরেন যে এই জায়গায় থেকে আমাদের চিল ওয়াটারটা ফ্লোর থেকে অথবা প্রসেসিং এরিয়া থেকে চিলারের দিকে ঢুকতেছে। এই সময় প্রথমে দেখেন যে আমি একটা বাল্ব ইউজ করছি। এই বাল্বের নাম বাটারফ্লাই বাল্ব। এখানে বাটারফ্লাই বাল্বের জায়গায় আপনারা গ্লোব বাল্ব ইউজ করতে পারেন, গেট বাল্ব ইউজ করতে পারেন, অথবা আদার্স যে বাল্বগুলো, এক কথায় একে আমরা আইসোলেশন বাল্ব বলি। তার মানে অন এবং কি অফ পুরো ফ্লোটাকে কন্ট্রোল করার জন্য এই বাল্বটা ইউজ করি। তারপরে আমরা এই জায়গায় দেখতে পারতেছেন পি চিহ্ন দিয়া, পি চিহ্ন প্রেসার গেজ। তার মানে এই সিস্টেমে এখন কত প্রেসার আছে এটা দেখার জন্য এই প্রেসার গেজটা ইউজ করি। তারপরে এই টি চিহ্ন দিয়া, এটার নাম হচ্ছে টেম্পারেচার মিটার। তো এটা আমরা চিল ওয়াটারের টেম্পারেচারটা কেমন আছে এটা দেখার জন্য আমরা এই টেম্পারেচার মিটারটা ইউজ করে থাকি। তারপরে দেখতে পাচ্ছেন এই চিলারের এখানে একটা রাবার এক্সপানশন জয়েন অথবা ফ্লেক্সিবল জয়েনও অনেকেই বলে থাকি। আমরা কি রাবার এক্সপানশন এখানে যদি কেন ইউজ করা হয়, ধরেন যে পানি যদি চিলারের যখন কানেকশন হবে এই চিলারটা তো আপনার একটু ভাইব্রেশন করবে, আর পাইপের সিস্টেমটাতে একদম ফিক্সড একটা সাপোর্ট মেটেরিয়াল দ্বারা আটকানো থাকবে। যদি ভাইব্রেশন করে সিস্টেমে শব্দ হবে, এই জন্য এটা ভাইব্রেশন করলেও এই ভাইব্রেশনটা যাতে পাইপের ভিতরে না যায় এই জন্য আমরা এই বাল্বটা ইউজ করি। একইভাবে ঠিক এইদিকে আমরা দেখি একই রকম সিস্টেমে প্রথমত আমরা সর্বপ্রথম যা দিয়ে কানেকশন করবো এটাকে আমরা এক্সপানশন জয়েন্ট, রাবার এক্সপানশন জয়েন্ট বলি। তারপরে টেম্পারেচার গেজ, প্রেসার গেজ। তো এগুলো যদি আপনি টেম্পারেচার গেজ যদি এখানে লাগান তারপরে কোনো প্রবলেম নাই, অন্য জায়গায় তো লাগাতে হবে জাস্ট দেখার জন্য, এটা কোনো সেফটি কোনো এলিমেন্ট না। আবার আরেক দিক দিলে সেফটিও, কারণ আপনার যখন প্রেসার বেড়ে যাবে এই হিসেবে আপনার দ্রুত পদক্ষেপ নিতে হবে, এই জন্য এই জিনিসগুলো লাগে। এটার জন্য আসলে প্লান্টের অনেক সময় অনেক প্লান্ট এটা নষ্ট হয়ে যায়, ঠিকই করে না অনেকেই, তারপরেও কিন্তু প্লান্ট চলে। তারপরে দেখতে পাচ্ছেন ব্যালেন্সিং বাল্ব। ব্যালেন্সিং বাল্বটা আসলে ম্যাক্সিমাম প্রজেক্টগুলোতে দেওয়া হয় না। তো এটা একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, আপনারা যারা ডিজাইন করবেন তারা অবশ্যই ধরে নেবেন। তারপরে যদি ক্লায়েন্ট বাজেট কমানোর জন্য বাদ দিতে চায় তাহলে তাদের ব্যাপার। ব্যালেন্সিং বাল্বের কাজটা হচ্ছে কি এখানে ফ্লোটাকে ব্যালেন্স করা। যখন একটা চিলার ধরেন 400 টন, কোনো কারণে পাম্প এখানে তার চেয়ে বেশি পানি এখানে সাপ্লাই দিচ্ছে, এই ব্যালেন্সিং বাল্বটা আপনি ইনও দিতে পারবেন আউটও দিতে পারবেন, এতে কোনো প্রবলেম নেই। ব্যালেন্সিং বাল্বটার কাজটা হচ্ছে ওয়াটারটাকে ব্যালেন্স করা। তারপরে এখানে আমি একটা মোটরাইজ বাটারফ্লাই বাল্ব দিছি। এই বাটারফ্লাই বাল্ব যদি আপনারা বিএমএস না করেন প্রজেক্টে, ধরেন যে বিএমএস করবেন না, ম্যানুয়ালি চালাবেন, তাহলে নর্মাল এই বাটারফ্লাই বাল্বই এখানে হতো। তো আমি এই প্রজেক্টটা দেখাচ্ছি মোটরাইজ বাটারফ্লাই বাল্ব। মোটরাইজ বাটারফ্লাই বাল্ব ওই যে গতকাল একটা ভিডিও আমি আপনাদের দিচ্ছি, এখানে দেখেন মোটরাইজ বাটারফ্লাই আছে, বাল্ব আছে, ঠিক ওই প্রজেক্টটারই আসলে এই ড্রয়িংটা। তো এখানে আপনি মোটরাইজ বাটারফ্লাই একটা ম্যানুয়ালও দিতে পারবেন যদি আপনারা বিএমএস না করেন, তাহলে এখানে বিএমএস করলে এখানে একটা কেবল শুধু বিএমএসে যাবে। ঠিক একইভাবে আমাদের কন্ডেন্সার ওয়াটারও এই যে প্রথমে দেখেন, তো এখান দিয়ে ওয়াটারটা ঢুকবে কন্ডেন্সারে আর এই দিক দিয়ে বের হবে। প্রথমে আমরা এখানে একটা এক্সপানশন জয়েন দেবো, তারপর টেম্পারেচার মিটার, তারপরে প্রেসার গেজ, তারপরে একটা বাটারফ্লাই বাল্ব, তারপর এই পাশেও একটা এক্সপানশন জয়েন, টেম্পারেচার মিটার, প্রেসার গেজ, তারপর ব্যালেন্সিং বাল্ব। ওই যে ব্যালেন্সিং বাল্বের কাজটা বললাম আমি যে ফ্লোটাকে ব্যালেন্স করার জন্য, এখানে যাতে কম এবং কি বেশি না হয়। আমরা ধরেন যে প্লান্টে যদি বারবার আমরা এই বাল্বগুলো তো অন অফ করি প্রয়োজনের সাথে, কিন্তু এটা আমরা ফিক্সড করে দেবো, এটাতে আমরা সবসময় নড়াচড়া করবো না, একটা চিলারে যত ফ্লো হয় তা দিয়ে আমরা একটা ফিক্সড করে দেবো। তারপরে দেখতে পাচ্ছেন এই যে মোটরাইজ বাটারফ্লাই বাল্ব। আমি আগেই বারবার বলতেছি যে মোটরাইজ বাটারফ্লাই বাল্ব আপনারা যদি বিএমএস না করেন তাহলে এটা নর্মাল বাটারফ্লাই বাল্ব দিলেই হবে।
আর আমার এই প্রজেক্টটাতে যেহেতু মোটরাইজ বাটারফ্লাই বাল্ব, এই জন্য এখানে মোটরাইজ বাটারফ্লাই বাল্ব দেওয়া হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই জিনিসটা, বিশেষ করে যারা এখন ইন্টার্নি করতেছেন এবং কি যারা স্টুডেন্ট রেফ্রিজারেশন এয়ার কন্ডিশন তাদের শেখার জন্য খুবই ইম্পর্টেন্ট। এবং কি আপনারা যখন প্রজেক্টে থাকবেন বা অনেক সময় ড্রয়িং থাকে না, যখন একটা প্রজেক্ট মেনটেন্যান্স করতে যাবেন এই সময় দেখতে হবে আপনাকে কোন বাল্বটার কাজ কী, কেন কোনটা ইউজ করি, এবং কি আপনাদের প্রজেক্ট একটা রিকুইজিশন করতে যাবেন, বাজেট করতে যাবেন, কত টাকা লাগবে, কি কি মেটেরিয়ালস লাগবে, এই সময় এই জিনিসগুলো আপনাকে শিখতে হবে। আর টোটাল অনেক সময় ড্রয়িংয়ে ডিটেলস দেওয়াও থাকে না, কারণ জানে যে বিইকিউ, বিল অফ কোয়ান্টিটি, বিইকিউ আমরা যাকে বলি, তো সেটা দেখে দেখে আমাদের অনেক সময় রিপোজিশন করতে হয়। ওই সময় এই জিনিসটা জানা থাকলে আপনারা সব খুব সহজে করতে পারবেন। তো অনেকের কাছে আসলে যারা বুঝতেছেন না, হয়তো ভাবতেছেন যে এটা তো সেন্ট্রাল এয়ার কন্ডিশনে কী এমন জিনিস বাল্ব টাল্ব, কিন্তু এটা খুবই একটা ইম্পর্টেন্ট জিনিস। তো আপনারা সবাই যারা নতুন, এর আগে দেখছেন যারা, তাদের তো দরকার নেই, যারা নতুন তারা আপনারা এটা ডায়েরিতে নোট করে রাখবেন, জাস্ট মুখস্থ, আপাতত মুখস্থ। তারপরে যখন আপনার প্ল্যান্টে কাজ করবেন তখন আপনারা বুঝবেন আসলে কোন সময় কোন বাল্বের প্রয়োজন আছে। এছাড়াও কিছু কিছু আপনাদের এখানে ফ্লো সুইচ লাগে বা আরও কিছু লাগে, এগুলো চিলারের সাথেই আসে, জাস্ট একটা এখানে মেজারমেন্ট নেওয়ার জন্য, চিলার অপারেটিংয়ের জন্য এগুলো লাগে। তো ওগুলো আসলে এটা আসলে মেজর কোনো জিনিস না, ওটা চিলারের অপারেটিংয়ের জন্য লাগে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।